সর্বোচ্চ ডানো এসিআই 100% বীজের বকনা, খুব সুন্দর হাই পার্সেন্টের বকনা। এটা প্রথম বিয়ানে যদি কাস্টমার ভাই যদি এই বকনাটা লালন পালন করে তৈরি করতে পারে, ইনশাআল্লাহ প্রথম বিয়ানে 25 লিটার দুধের আশা করা যায়। খুব সুন্দর হাই কোয়ালিটি বকনা, ঠোঁটটা গোলাপি, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল। দেখতে পাচ্ছেন দর্শকেরা, খুব হাই কোয়ালিটি বকনা। এই বকনা ধরে নিলে সোনার খাদ আছে, কিন্তু এই বকনার কোনো খাদ নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরিফ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা? আমার পরিচয়, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব সাইডে। আমার নাম মোহাম্মদ আরিফ শেখ। আমার ডেইরি ফার্মের নাম মদিনা ডেইরি ফার্ম। তাই এটি একটি বিক্রয় কেন্দ্র। আমি সাপ্তাহিক কালেকশন করি। ইনশাল্লাহ আমার কাছে সর্বক্ষণ হাই কোয়ালিটি এসিআই এবং এডিএল বীজের 100% বীজের ডানো কোয়ালিটি বকনা পাবেন। এবং আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন? আজ বকনা বাচ্চাটা দেখাবো 5টা। আচ্ছা, 5টা দেখাবেন তো। জাতমান হিসাবে পাচ্ছেন ভালো হবে? হ্যাঁ, জাতমান হিসাবে এডিএল আর এসিআই 100% ডানো কোয়ালিটি বকনা 5টি কালেকশন করছি। ইনশাল্লাহ কোনো দর্শক ভাইয়ের যদি চয়েস হয়ে থাকে, ইনশাল্লাহ এই ভিডিও দেখে স্ক্রিনশট মারবে, দরদাম হবে, ওনার বাসায় যা নামাই দিয়ে আমি টাকা নিয়ে আসবো। ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাওয়া যাবে? জি, ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। আচ্ছা আরিফ ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই। আচ্ছা, চলেন দেখান। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বক্তা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জেনে নিই। জি জি জি। আরে ভাই, এক নম্বরে এই বক্তা বাচ্চাটার জাতমান বয়সটা? এটা এসিআই 100% বীজের ডানো একটা হাই কোয়ালিটি বকনা, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, মাথাটা গোলাকার, ঠোঁটটা গোলাপি, ছোট গোলগাল মাথা। হ্যাঁ হ্যাঁ, ছোট গোলগাল মাথা, খুব সুন্দর। খাওয়া দাওয়া একদম সুস্থ সবল। পিনটাও দেখতে পাচ্ছেন দর্শকে, দেখেন পিনটা। জি, লেজটাও হাঁটুর উপরে আছে, দেখেন দর্শকে, হাঁটুর উপরে লেজটা, পাছাটা ভারী, অনেক সুন্দর। মাজাটা ভার আছে। জি জি জি, অনেক সুন্দরভাবে দাঁড়াইছে। পা মোটা দেখা যাচ্ছে। আচ্ছা, উলান পালানটা দেখি ভাই কি অবস্থা? জি জি, উলান পালানটা দেখেন দর্শক ভাইরা, অনেক সুন্দর। 4টা নিপুল 4 জায়গাতেই আছে, দেখান দর্শক, দেখছেন 4টা নিপুল 4টা ঠিক আছে। জি জি জি, 4টা নিপুলই আছে। দেখে শুনে নেবেন। জি জি জি, ঠিক আছে। আরিফ ভাই, এক নম্বরে বক্তা বাচ্চাটার বয়সটা কেমন হবে? এটা বয়সটা 7 মাস প্লাস। 7 মাস প্লাস? জি, 8 মাসে পড়ছে, 7 মাস প্লাস বকনা। খুব সুন্দর হাই কোয়ালিটি, দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা। দামটা কেমন রাখছেন ভাই? এটার দাম আজকে বলে দেবো ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস আপনার পড়বে 68,000 টাকা। বন্ধুরা, এক নম্বর বক্তাটা ফিক্সড দাম ছিলেন 68,000। জি, 68,000 টাকা। আরিফ ভাই, তারপরে 2 নম্বরে বক্তা বাচ্চাটা জাতমান বয়সটা? এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান একটা ডানো কোয়ালিটি এডিএল বীজের বকনা। এডিএল বীজের বকনা 100% এডিএল বীজের বকনা, একদম সুস্থ সবল বকনা। পা হাত পাগুলো মোটা মোটা, দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা। খাবার দাবার একদম সুস্থ সবল, পাছার থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট সোজা, লেজটা হাঁটুর উপরে আছে, খুব সুন্দর। জি, উলান পালানটা দেখলে দর্শক দেখান, খুব সুন্দর আছে। 4টা নিপুল 4 জায়গায় আছে, দেখতে পাচ্ছেন? 4টা নিপুল 4 জায়গায় আছে, কোনো 5টা নাই, 6টাও নাই। আমি 4টা নিপুল দেখেই কিনে নিয়ে আসি। আর 2 নম্বরে বক্তা বাচ্চাটার বয়সটা ভাই? এটার বয়সটা আছে ভাই হলে 12 মাস। 12 মাস হবে? জি, খুব সুন্দর। 5টা বকনা নিয়েছি, খুব সুন্দর হাই কোয়ালিটি বকনা, দর্শকরা দেখলেই নিতে পারবে। দামটা কেমন আছেন 2 নম্বর? এই 2 নম্বর বকনাটার দাম রাখছি আপনি হলে 86,500 টাকা। এটা কি ফিক্সড না দাম করতে পারবে? হালকা কিছু দরদাম করতে পারবে, কিন্তু হলে বেশি দরদাম করলে আমরা দিতে পারবো না, কারণ আমি প্রতিবেদনের দাম চাই খুব সীমিত। অনেকে দেখেন এই বকনাটার দাম চাই 1,05,10,000, আমি অত দাম চাই না, আমি হালকা সীমিত দরদাম করে বিক্রি করি। বন্ধুরা, 2 নম্বর বকনার দাম শুনলেন 86,500। জি, মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বক্তা দেখছেন। জি জি জি, মাথাটা ছোট গোলগাল, ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। ভাই, 3 নম্বরে বক্তা বাচ্চাটা জাতমান বয়সটা? এডিউ এসিআই বীজের, এসিআই 100% বীজের ডানো কোয়ালিটি বকনা, ঠোঁটটা গোলাপি, খুব সুন্দর বকনা, দেখতে পাচ্ছেন দর্শক দেখান। জি জি, এটা ওলান পালানটা দেখি। হ্যাঁ, ওলান পালানটা দর্শক দেখান। 4টা নিপুলি 4 জায়গায় আছে, দেখেন দর্শক। ওলান পালান ভালো আছে, নিপুল 4টা দেখছেন? জি, জায়গাটা অনেক লুজ আছে, নিপুল 4টাই আছে। আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর একটা বক্তা দেখছেন 3 নম্বরে। জি জি। বয়সটা কেমন ভাই? এটার বয়স আছে 12.5 মাস।
12.5 মাস হবে। জি। তো আরিফ ভাই জাতমান হিসাবে পার্সেন্ট কেমন? এটা পার্সেন্টেজ কি বলবো, দর্শক ভাড়া যাচাই বাছাই করে বলতে পারবেন, আমি বললে ভুলও হতে পারে। নাভি কম্বলটা নাই দেখছেন? জি জি, গলা চিপা নাভি কম্বল কিছু নাই, একদম সুস্থ সবল বকনা। তো আরিফ ভাই 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন? এই বকনা বাচ্চাটার দাম রাখছি আমি 97,500 টাকা। 3 নম্বর বকনা বাচ্চাটা 97,500। জি। দাম দর কি করতে হবে এটা? জি। দাম দর করতে হবে? হ্যাঁ, দরদাম করে নিতে হবে। 4 নম্বরে সুন্দর একটা বকনা দেখছি। জি ভাই 4 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা? এটা জাত এসিআই বীজের 100% এর বকনার ডানো কোয়ালিটি, খুব সুন্দর, ঠোঁটটা গোলাপি, গলা চিপা, লাভি কম্বল কিছু নাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান মূলত। লম্বা চড়া আছে দেখছি। জি জি জি, অনেক সুন্দর লম্বা চড়া, পাছাটা ভারী দেখতে পাচ্ছেন দর্শক ভাই, দেখেন অনেক সুন্দর বকনাটা, একদম সুস্থ সবল বকনা। দেখি ওলান পালানটা ভাই। উলান পালানটা দেখেন দর্শক ভাইরা, খুব সুন্দর, 4টা নিপল 4 জায়গায় আছে, দেখেন 4টা নিপল 4 জায়গায় আছে, বুঝছেন? নিপল 4টা আছে। জি জি, 4টা দেখে শুনে নেবেন নিজে। জি, জায়গাটাও লুজ আছে, অনেক সুন্দর লুজ আছে, 4টা নিপলই আছে। 4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন ভাই? এটার বয়স আছে 13 মাস ভাই। এটা 13 মাস হবে। জি। আরে ভাই দামটা কেমন রাখছেন 4 নম্বরে? এই বকনাটার দাম রাখছে 98,500 টাকা। তো বন্ধুরা 4 নম্বর বকনা বাচ্চার দাম ছিলেন 98,500। জি, হালকা কিছু দরদাম করতে হবে। আরে ভাই তারপরে 5 নম্বরে এই বকনাটার জাতমান বয়সটা? এটা এডিএল 100% বীজের বকনা, গলাটা চিপা দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, গলায় কোনো কম্বল নাই, পিনটা কত সুন্দর পিন, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, খুব সুন্দর বকনা। লম্বা চড়া দেখছি। হ্যাঁ, অনেক লম্বা চড়া বকনা, অনেক লম্বা চড়া বকনা। এটা একটা 5 লাখ টাকার গাভী হবে, এডিএল বীজের 100% বীজের হলস্টাইন ফ্রিজিয়ান ডানো বকনা। আচ্ছা, এটা ওলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, উলান পালানটা দেখেন দর্শকে, অবশ্যই দেখেন দর্শকের, 4টা নিপল 4 জায়গাতেই আছে, খুব সুন্দরভাবে দেখেন, 4টা নিপল 4 জায়গাতেই ঠিক আছে। ওলান পালান নিপল 4টা দেখছেন? জি জি। তাহলে আরিফ ভাই 5 নম্বরের বাচ্চাটার বয়সটা হবে? এটা বাচ্চাটা বয়স আছে 13.5 মাস। 13.5 মাস। এটা 1-1.5 মাস পর হিটে আসবে। রেডি টাইপের একটা বকনা বাচ্চা। হ্যাঁ, একটা রেডি টাইপের বকনা বললেই চলে, খুব সুন্দর বকনা, হাই কোয়ালিটি, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, লেজটাও হাঁটুর উপরে আছে, বেশ সুন্দর দেখছেন। জি জি, খুব সুন্দর প্রিন্টের বকনা। আরিফ ভাই 5 নম্বরের বকনা বাচ্চাটার দাম কেমন লাগছে? এই বকনা বাচ্চাটার দাম চাচ্ছে 1,02,000 টাকা। এটা দাম দর করতে পারবে? হালকা কিছু দরদাম করে নিতে পারবে বন্ধুরা। 5 নম্বর বকনা বাচ্চার তবে এইসব 1,02,000। জি জি, এসব বকনা দিয়ে যদি গাবি করে ইনশাআল্লাহ লাভ হতেই হবে, এটি গ্যারান্টি আছে। আরিফ ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। দর্শকের উদ্দেশ্য, যদি গরু আপনারা অভিজ্ঞ একটা মানুষ বা খামারি যদি হয়ে থাকেন, মানে এর আগে লালন পালন করছেন বকনা দিয়ে, সেক্ষেত্রে যদি বকনা দিয়ে শুরু করেন ইনশাআল্লাহ বকনা দিয়ে গাভী তৈরি করতে পারবেন। যে কোয়ালিটি বকনাগুলো দেখালাম, এই কোয়ালিটি যদি তৈরি করতে পারেন ইনশাআল্লাহ 4 থেকে 5 লাখ টাকার একটা গাভী তৈরি করতে পারবেন। আর এই বকনাগুলো যেটি ভিডিও দেখে চয়েস হয়ে থাকে, স্ক্রিনশট পারবে কয় নাম্বারটা, দরদাম হবে যদি উনি প্রবাসে থাকে, প্রবাস থেকে যদি না আসতে পারেন আমাকে শুধু গাড়ি ভাড়া দেবে, ওনার ঠিকানা মোতাবেকভাবে পৌঁছাই দেব। আর যারা দেশে আসেন, দেশের থেকে ধরে নিলে যদি আশেপাশের জেলা হন, তাহলে আমার ঠিকানা দেবেন, ভাড়া দিবেন, ইনশাল্লাহ আমি ওনার বাসায় যায় নামাই দিয়ে পৌঁছাই দিয়ে টাকা নেবেন। আর যারা দেশের থেকে এখানে আসতে পারেন ইনশাল্লাহ দেখে নেওয়াটাই উত্তম, মানে আমি গরুটা অসুস্থ দিচ্ছি কিনা সেই ক্ষেত্রে আপনারা দেখে নেবেন। আমি যেহেতু ভিডিও দেখে এলে ঘাস ধরে দেখাই দিই যে গরু সুস্থ আছে কিনা বা অসুস্থ আছে। যে গরুটা অসুস্থ থাকে মানে খেতে চায় না, এই জন্য আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আর যাতে আপনারা ভালো দেখে কিনবেন, টাকায় আপনারা 5,000 ঠকে দেন, যাতে যেন না ঠকেন, ইনশাল্লাহ আপনারা গরু কিনে লাভবান হতে পারবেন। আরিফ ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।